হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই মিনি ভ্লগ। সো আজকের দিনটা ওয়েদারটা খুব ভালো হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে এবং তারই মধ্যে আমি দীপ্ত অ্যান্ড আমার দুটো ফ্রেন্ডসরা গেছিলাম ওয়েস্টিন হোটেলে। আজকে ভাবলাম একটু পুল ডে স্পেন্ড করা যাক, সবাই মিলে পুলে হেভি এনজয় করেছি। আমি একটু ফটোও তুলেছি বেশি করে। তার মধ্যে খুব সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, ইভিনিংটা তো অ্যামেজিং লাগছিলো, লাইটিং, হালকা হালকা বৃষ্টি, তার মধ্যে আমরা পুল ডেটা হেভি এনজয় করেছি। পুল ডে আমরা ওয়েস্টার্ন হোটেলকে টাটা করে চলে গেছিলাম খেতে, হেভি খিদে পেয়ে গেছিলো, তো গেছিলাম আমরা ফুচকা খেতে। একবারে খাও। ও দীপ্ত কাকু খুব ভালো ফুচকা বানায়, শিখ বাবু গুপ্তা, সবাই আসতে পারো। হ্যাঁ, এই যে। এরপর আমরা চলে গেছিলাম কাবাব স্টপে। এখানে খুব ডিলিশিয়াস কাবাব পাওয়া যায়। কাবাব খেয়ে আমরা প্রচুর আড্ডা দিলাম, তারপর যে যার বাড়ি চলে গেলাম। দ্যাটস ইট ফর দ্য ডে গাইস, বাই।